আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইলেকট্রিক 71 পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভিউয়ার্স, আজ আমি আপনাদের যে ভিডিও বা টিউটোরিয়ালটি দেখাবো কিভাবে আপনারা ফ্রিজের কম্বাইন বোর্ড বা সকেট সিরিজ করবেন এবং লাইন দিয়ে থাকবেন। তা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বড় কম্বাইন বোর্ড। এটি একটি চীনামাটির কম্বাইন বোর্ড, খুবই উন্নত মানের একটি কম্বাইন বোর্ড ভিউয়ার্স, এবং ছোট একটি কম্বাইন বোর্ড আছে আমার হাতে, সেটিও আপনাদের দেখালাম। তা আমি দুটো কম্বাইন বোর্ডই আমি আপনাদের সিরিজ করে দেখাবো ভিউয়ার্স, এবং লাইন দিয়ে দেবো যে আপনারা কিভাবে করবেন। হয়তো অনেকের বাসায় ছোটটি আছে বা কারোর বাসায় বড় কম্বাইন বোর্ডটি আছে। তা ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাচ্ছি, এবং সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথমে কিছু পরিমাণ তার লাগবে, টুকরো এবং কম্বাইন বোর্ড। তা ভিউয়ার্স, আমি বড় যে কম্বাইন বোর্ডটি আছে এই কম্বাইন বোর্ডটি আপনাদের আমি সিরিজ করে দেখাবো। আর আমি এখানে লাল কালো তার নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। বড় কম্বাইন বোর্ডে একটি ফিউজ আছে, সুইচ আছে, ইন্ডিকেটর আছে এবং সকেট আছে। তো ভিউয়ার্স, আমি কাজটি করে দেখাচ্ছি আপনাদের বড় কম্বাইন বোর্ডটির। আমি যে লাল তারটি নিয়েছি এই তারটি দিয়ে আমি ফেজের যেই সিরিজগুলো করতে হবে বা সংযোগ দিতে হবে সেগুলো আপনাদের করে দেখাবো। তা সর্বপ্রথমে আমাদের যে কাজটি করতে হবে, তারগুলো ছোট করে বা প্রয়োজন মতো কেটে ভিতরে যে কাভারগুলো আছে প্লাস্টিকের সেগুলো আমরা ফেলে দিলাম, এবং তামার যে তারটি আছে সেটি আমরা ফিউজের যে প্রান্ত বা নাট আছে সেখানে আমরা এখানে সংযুক্ত করব, এবং টেস্টার দিয়ে খুব ভালো করে টাইট দেব যাতে পরবর্তীতে বা কোনো সময় লুজের কারণে শর্ট সার্কিট বা ফিউজটি না পুড়ে যায়। এবং ফিউজ থেকে আরেকটি তার বেরিয়েছে, সেই তারটি আমরা সুইচে দিলাম ভিউয়ার্স। দেখেন, একটি প্রান্ত দিয়েছে আমরা ফিউজে এবং অপর একটি প্রান্ত দিয়েছে আমরা সুইচে। এবং সুইচের উপরের যে প্রান্তটি আছে ভিউয়ার্স দেখেন নাট, সেখানে আমরা সকেটের থেকে একটা তার দেব এবং সুইচ থেকে দেব। তা সুইচের যে উপরে প্রান্ত আছে সেখানে আমি তারটাকে দিয়ে দিলাম, এবং এই তারটি আরেকটি যে অংশ আছে বা প্রান্ত সেই প্রান্তটি আমি সকেটে দিয়ে দেব ভিউয়ার্স। তা ভিউয়ার্স, আমি আপনাদের খুবই আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনারা কাজটি বুঝতে পারেন। এবং আমার বোর্ডে যেহেতু একটি ইন্ডিকেটর আছে সেহেতু আমি ইন্ডিকেটরটাও সুইচের মাধ্যমে অন অফ হবে, অর্থাৎ সুইচ দিলে পরে ইন্ডিকেটরের লাইট বা আলোটি জ্বলবে। তো এক্ষেত্রে ইন্ডিকেটরে আমি একটি ফেজের লাইন দিয়ে দিচ্ছি এক প্রান্তে, এবং অপর যে প্রান্তটা আছে সেই প্রান্তটি আমরা সকেটে ঠিক যেভাবে দিয়েছি, অর্থাৎ সুইচের উপরের যে অংশ নাট আছে সেই অংশে আমরা দিয়ে দেব, যাতে সুইচ অন করলে পারে সকেটে লাইন যায় এবং ইন্ডিকেটরটিও জ্বলে ওঠে। অর্থাৎ আপনারা বা আমরা যাতে বুঝতে পারি যে না কম্বাইন বোর্ডে লাইন আছে। তা ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তা ভিউয়ার্স, আমার ফেজের কাজ প্রায় শেষ হয়ে গেছে, এখন বাকি আছে আমার নিউট্রাল বা নেগেটিভের কাজ। তা আমি সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটি আমি নিউট্রালের ইন্ডিকেটরের যে প্রান্ত আছে সেখানে আমি একটি তার নাটের মাধ্যমে যুক্ত করলাম, এবং অপর যে প্রান্ত আছে নেগেটিভে সেই প্রান্তটি আমি সকেটে দিয়ে দেব। তা ভিউয়ার্স, সকেটের দেখেন একটি প্রান্তে উপরের দিকে নাট আছে, এটি আছে আর্থিনের জন্য। তো আমি যেহেতু এখানে আর্থিন সিরিজ করতে হয় না, সরাসরি দিলেই হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি এখানে আর্থিনের তার দিইনি। আপনাদের যদি থাকে তাহলে আপনারা অবশ্যই দিবেন। তো আমি এখন ফিউজটি খুলে ফেলবো, এবং ফিউজটির যেহেতু এখানে ফিউজ বাঁধা নেই সেহেতু আমি এখানে তার দিয়ে ফিউজটি বেঁধে দেব যাতে বোর্ডে লাইন চলে আসে। এবং আপনারা আর একটু ভালো করে লক্ষ্য করুন ভিউয়ার্স, বা ভিডিওটি খুব ভালো করে দেখুন, আপনারা নিজেই করতে পারবেন। আমার মনে হয় না এত সহজ আপনাদের কেউ করে দেখিয়েছে ভিডিও। খুব ভালো করে দেখুন যে ফিউজ থেকে সুইচ, সুইচ থেকে সকেট, এবং ইন্ডিকেটার, এবং ইন্ডিকেটার থেকে আসছে আবার আপনার সকেটে নেগেটিভটা। তা আপনারা ঠিক এভাবেই করবেন এবং সুইচের মাধ্যমে অন অফ করে থাকবেন সকেটটি। তা ভিউয়ার্স, আমি এখন ফিউজের লাইন দেব মেন যে তার সেই তারটি দিয়ে। তা আমি এখানে 2376 তারটি ইউজ করেছি, আপনারা অবশ্যই মোটা তার ইউজ করবেন। 1.3 বা 2.5 RM যে তারগুলো আছে এগুলো আমি আপনাদের দেখানোর জন্যই এই চিকন তার ইউজ করেছি। তা আমি লাল তারটি ফিউজের উপরের অংশে দিয়ে দিলাম নাটটে, এখানে আমি খুব সুন্দর করে আটকে দিচ্ছি যাতে কোনো রকম শর্ট সার্কিট না হয়।
এবং কালো যে তারটি আছে এই তারটি আমি দিয়ে দেব সকেটের যেই প্রান্তে ইন্ডিকেটর থেকে লাইন আসছিল সেই প্রান্তে, অর্থাৎ আমি এই তারটি দিয়ে দেব সকেটে। সকেটে খুব সুন্দর করে এই তারটি আমি দিয়ে দেব এবং যুক্ত করে দেব নাটের মাধ্যমে। তা ভিউয়ার্স, আমার কাজটি প্রায় শেষ হয়ে গেছে বোর্ডের, কম্বাইন্ড এই বোর্ডটির। আমি এখন মেন যে তার দুইটি, এই দুইটি তারে আমি এখন লাইন দিলে পারেই আলো জ্বলে উঠবে। তা ভিউয়ার্স দেখেন, আমার সুইচ অন করা আছে, সেক্ষেত্রে আমার ইন্ডিকেটরটি জ্বলে উঠেছে। আর আমি অফ করলাম, সেহেতু আমার এখানে আর লাইন নেই, বা আবার অন করলাম, দেখেন লাইন আসছে। এবং আমি আপনাদের টেস্টার দিয়ে দেখাচ্ছি যে লাইন অ্যাকচুয়ালি সকেটে আছে কিনা। তা দেখেন, সুইচ অন করলে পারে আলো ছিল এবং অফ করলাম, আলো নাই। তা ভিউয়ার্স, এখন আমি ছোট যে কম্বাইনটা আছে সেটি দেখাবো। ছোট কম্বাইনটিতে জাস্ট খালি ফিউজ নেই, তবে ফিউজ থাকাটা ভালো, কোনো রকম বিপদ হলে পারে ফিউজটা কেটে যায়। তা ছোট যে কম্বাইন্ড বোর্ডটি আছে এটি আমি সর্বপ্রথমে সুইচের যে একটা প্রান্ত আছে, যে কোনো একটা প্রান্তে আমি দেব এবং সকেটের একটি প্রান্তে দেব। এবং যেহেতু একটি ইন্ডিকেটর আছে এবং আগের মতোই সুইচ অন অফ করবো, সেক্ষেত্রে ইন্ডিকেটর আমি একটি লাইন দেব এবং সকেট থেকে নিয়ে, আর সকেটের অপর একটি প্রান্তে আমি নেগেটিভ তার দেব এবং ইন্ডিকেটরও ঠিক সেই সিস্টেমে দেবো আগে যেভাবে করেছি। আপনারা এটি সহজ আরও বেশি করে বুঝতে পারবেন খুব সহজেই। এখন আমি মেন তারটি দিয়ে দিলাম সুইচের অপর যে উপরের অংশ বা অপরের যে প্রান্তটি ছিল সেখানে, এবং সকেটে কালো তারটি দিয়ে দিলাম অর্থাৎ নেগেটিভ। আমার এই কাজটি হয়ে গেছে ছোটো যে কম্বাইন্ড বোর্ডে। একটু ভালো করে দেখুন আপনারা, সুইচ থেকে সকেট, সকেট থেকে ইন্ডিকেটারে গেছে এবং ফিউজ, এখানে ফিউজ নাই, অর্থাৎ সুইচ থেকে সুইচ আসছে মেন লাইন ফেজ। তো দেখেন আমি সুইচ অন করেছি, এখানে লাইন আসছে এবং টেস্টারটি জ্বলে উঠছে। দেখেন আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, টেস্টার থেকে জ্বলছে এবং সুইচ অফ করলে পরে টেস্টারটি আর জ্বলবে না। এখন দেখেন লাইনে। তা ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্ত।